আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের একেবারেই পারিবারিকভাবে প্রতিষ্ঠিত শখের খামার, যে খামারটির আমরা নাম দিয়েছি নূর ফার্মস। একদম শখের খামার এবং আমাদের পারিবারিক নেম এটা। দেখতে পাচ্ছেন আমাদের গাভীগুলো সকলে পানি খাচ্ছে। এগুলো হচ্ছে ওদের ছানাপোনা। দেখতে থাকুন দর্শক। নিউবর্ন বেবি, সাদা খয়েরি, খুব ভালো লাগে এই রং। বর্তমানে 5টা গাভী আমাদেরকে দুধ দিচ্ছে। এটা আমরা স্থানীয় বাজারে বিক্রি করতেছি। এই যে একে দেখছেন, এ হলো আমাদের সর্বকনিষ্ঠ। ওর নাম হচ্ছে ডায়ানা। ওর বয়স আসছে মাত্র 22 দিন। তো ধন্যবাদ দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।